গতকাল থেকে রাজ্যের একাধিক জায়গায় বিরামহীন বৃষ্টি, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রাজ্যের একাধিক জেলায়। গত মঙ্গলবার থেকে ভারী বৃষ্টিতে ভিজছে উত্তরবঙ্গের একাধিক জেলা। অন্যদিকে কলকাতায় বৃষ্টির জেরে কোনো কোনো রাস্তায় জল জমেছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আজ পর্যন্ত এই বৃষ্টি জারি থাকবে। তো বন্ধুরা, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং কলকাতার আজকের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এমনই আবহাওয়ার আপডেটগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমাদের সঙ্গেই থাকবেন। আর এই মুহূর্তে ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে, ভিডিওটির কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো চলুন এক নজরে দেখিনি আজ দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। মৌসুমী অক্ষরেখার অবস্থান পরিবর্তনের পাশাপাশি প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বঙ্গোপসাগর থেকে স্থলভাগের ওপরে আসার কারণে সপ্তাহের শুরু থেকে বৃষ্টি শুরু হয়েছে। অন্যদিকে একটি ঘূর্ণিঝড় উত্তর বাংলাদেশ ও প্রতিবেশী এলাকায় রয়েছে, যার দরুন বঙ্গোপসাগর থেকে শক্তিশালী আর্দ্রতা বয়ে আসছে রাজ্যে। এর জেরেই চলবে বৃষ্টি। উত্তরবঙ্গের জেলাগুলিতে আরও দুদিন বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গে আজ পর্যন্ত কমলা সতর্কতা রয়েছে, কিছু কিছু জায়গায় জারি হয়েছে লাল সতর্কতা। দক্ষিণবঙ্গের পশ্চিম ও পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বাকি সমস্ত জেলাতেই মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ও আগামীকাল একই পরিস্থিতি থাকবে, তাপমাত্রা কিছুটা কমতে পারে। এই সপ্তাহের শেষ থেকে বৃষ্টির পরিমাণ কমবে, উত্তরেও কিছুটা কমবে তাপমাত্রা। আজ ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলায়। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায়। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট আপডেট। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো লেটেস্ট আপডেটের সাথে।